উত্তরবঙ্গের জলপাইগুড়ি রোড স্টেশন থেকে দক্ষিণবঙ্গের শিয়ালদা পর্যন্ত নতুন ট্রেন চালু করা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। গত 25শে ফেব্রুয়ারি উত্তর পূর্ব সীমান্ত রেল এবং ইস্টার্ন রেলের জেনারেল ম্যানেজারকে শিয়ালদা জলপাইগুড়ি রোড স্টেশনের মধ্যে একটি নতুন ট্রেন চালু করার নির্দেশ দেয় রেল বোর্ড। সেই ট্রেনের রেক হিসেবে 22-317 এবং 22-318 শিয়ালদা জম্মু তাওয়াই হামসফর এক্সপ্রেসকে ব্যবহারের নির্দেশ দেওয়া হয়। বিজ্ঞপ্তি জারির পাশাপাশি সময়সূচি, রুট, স্টপেজ দেওয়া হয়েছে। নির্দেশের 1 মাস পেরিয়ে গেছে। ট্রেনটি কবে থেকে চালু করা হবে তা নিয়ে মুখে কুলু পেটেছেন রেলকর্তারা। আদৌ এই ট্রেন কবে চলাচল শুরু করবে তা জানাতে পারছেন না তারা। রেলের আলিপুরদুয়ার ডিভিশনের ডিভিশনাল কমার্শিয়াল ম্যানেজার বলেন, ট্রেনটি কবে থেকে চালু হবে সেই তারিখ এখনও নির্ধারিত হয়নি। এদিকে প্রতিবেদন থেকে আরও জানা যাচ্ছে, এই নতুন ট্রেনে জেনারেল কোচ এবং স্লিপার কোচ না থাকায় সব ধরনের যাত্রীরা উঠতে পারবেন না। এটাই সমস্যার কারণ রেল সূত্রে জানা গিয়েছে। অন্যদিকে রেল আধিকারিকরা বোর্ডে আলাদা করে চিঠি দিয়ে জানান, জলপাইগুড়ি রোড স্টেশনে ট্রেন চালানোর মতো পরিকাঠামো নেই। তারা নিউ কোচবিহার থেকে ট্রেনটি চালানোর যুক্তি দিয়ে চিঠি পাঠান। কবে চালু হবে রাত্রিকালীন এই ট্রেন তা স্পষ্ট নয়।